হায় রে জীবন, আল্লাহ কেন আমার সাথে এরকম করলাম? আমি তো পরীক্ষা ভালোই দিয়েছিলাম, কেন পরীক্ষার রেজাল্টটা খারাপ হলো? আমার বাবা তো বসে আছে, আমার পরীক্ষার রেজাল্টের আশা কখন আসবে বলুন? কি অপরাধ করেছিলাম? আমি আর পারছি না আল্লাহ, কি করব আমি, কি করব? কিচ্ছু বুঝতে পারতেছি না। উফ, কিচ্ছু বুঝছি না আল্লাহ। আল্লাহ বলো না কি করবো, আমার সব শেষ হয়ে গেল। দোস্ত কই যাচ্ছ? আজকে তো রেজাল্ট নিল, ল মিষ্টি কিনে নিয়ে গেল। না রে দোস্ত, যা, আমার মনটা ভালো না। আরে ওটা কারে কি কই, তুই তো ফেল করছিস, তুই মিষ্টি যা কি কর। এটা কেটা সিবাত না? হ্যাঁ, সিবাত ফেল করছে না? হ্যাঁ, চোরের মতো তো যাইতাছে। চোরের মতো যায়। চোরের মতো যায়। হ্যালো রহমান সাহেব, জি আপনার ছেলে পাস করছে, কনগ্রেচুলেশন। হ্যাঁ, সিবাত তো এখন আসে নাই, তো আসলে জানাবো। কি অবস্থা, তোর খবর কি? তোর ফ্রেন্ড সবাই ফোন দিছে, তোর ফ্রেন্ডের গার্জিয়ানরা ফোন দিছে, তোর রেজাল্টের খবর কি? কি হয়েছে, কথা বলো না কিছুর জন্য? বাবা ফেল করছে। ফেল করছো মানে? কয় সাবজেক্টে ফেল করছো? বাবা এক সাবজেক্টে ফেল। তোমার সব ফ্রেন্ডরা পাস করছে, সবাই আনন্দ ফুর্তি করতেছে, আর গার্জিয়ানরা ফোন দিছে তুমি ফেল করছো। তোমার মতো সন্তানদের জন্ম দেওয়া আমার ভুল হয়েছে। এখন দরকার কি জানো, তোমার গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া, কিন্তু সমাজে আমার মুখ দেখানো লাগবে, তাই তোমার কিছু বলতে পারতেছি না। প্রিয় বাবা, আমাকে মাফ করে দিও। তোমার দেওয়া স্বপ্ন পূরণ করতে পারলাম না, আমি পারলাম না সমাজে তোমার সম্মান রাখ, আমি পারলাম না পরীক্ষা পাস করতে, আমি তোমার স্বপ্ন পূরণ করতে পারলাম না। মাফ করে দিও। জানি আমাকে তুমি অনেক স্বপ্ন দেখেছো, জানি আমার জন্য তুমি সমাজের মুখ দেখাতে পারবে না, তাই আমি এই পথটা বেছে নিলাম। বাবা, আমাকে মাফ করে দিও। মাফ করে দিও। ভাই আমি ভাইরাল সিবাত ভাই কাজ করতেছে। কি? কোন জায়গায় দেখি? হ্যাঁ,
এই কাজ করতে গেছো কেন? তুমি একবার তোমার বাবা মার কথা চিন্তা করলা না? বাবা মা খারাপ রেজাল্ট হলে কয়েকদিন পরে মেনে নিতে পারবে, কিন্তু তুমি যে এই কাজটা করলা, যে তোমার লাস্ট কি তোমার বাবা মা মেনে নিতে পারবে কোনোদিন? হ্যাঁ, এই কাজটা করে কি তোমার ঠিক হয়েছে? তুমি বলো। হ্যাঁ, কি বলি তোমার উত্তর কথা বলো না কেন? এই কাজটা কোনদিন করবা? মনে থাকবো তো? এবার থেকে চিন্তা করার জন্য ভালো করে পড়াশোনা করো, সামনের বছর যেন ভালো রেজাল্ট হয়। ঠিক আছে? বুঝেছে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা করছি এইচএসসি রেজাল্ট নিয়ে। ঠিক আছে, আশা করি তো কালকে রেজাল্টটা দিবে, দেন আমরা কালকে একটা শুট নিয়ে করছি। সো ভিউয়ার্স, পরীক্ষা খারাপ করলে যে আমরা ফাঁসি দেবো বা আমার জীবনের সবকিছু শেষ, এটা কিন্তু ভাবা একেবারেই ভুল। ঠিক আছে, মা বাবা যদি ফেল করি 2-3 দিন বকাবকি করবে, তারপর কিন্তু তাদের সন্তান তারা মেনে নেবে। কিন্তু মা বাবা তার সন্তান যে মরে যাক এটা কোনদিন চায় না, মুখে বলে কিন্তু মন থেকে কিন্তু বলে না। সো ভিউয়ার্স, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর এইসব বাজে ধরনের মন মানসিকতা দূর করবেন। আসলে মা বাবা আশা থাকে যে তার সন্তানটা ভালোভাবে পড়ালেখা করবে, কিছু শিখবে, তারপর রেজাল্টটা ভালো করবে, তারপর ভালো একটা কিছু করবে, দেন ভবিষ্যতে ইনকাম করে তার মা বাবার খরচা চালাবে। এটা সবাই স্বপ্ন, কিন্তু এটা মাঝে মাঝে আল্লাহ চায় বা কোনো একটা কারণে সমস্যা হতে পারে, তার জন্য যে ফাঁসি দেব বা আত্মহত্যা করব এটা কোনোভাবে সম্ভব না। সো ভিউয়ার্স, সবাই সব থেকে দূরে থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এগুলো হলো আমার চ্যানেল মেম্বার, বর্তমানে সবাই ছিল, সবার জন্য দোয়া করবেন যেন আমরা ভালো ভালো আরো কন্টেন্ট তৈরি করতে পারি। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে বা কোনো কিছু কন্টেন্ট আপনাদের বলার থাকে তো আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।